হাততালি করে দর্শক, সত্যি অসাধারণ। ঠিক আছে, তুমি পারো নাকি? হ্যাঁ, ঠিক আছে, দেখা যাক কেটা পারে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। গ্রামের রান্না খাওয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম। আজকে আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এমডি আসাদুল ইসলাম এবং এর হচ্ছে FM ফাহিম। এই দুজন প্রতিযোগী আজকে কম্পিটিশন করে খেয়ে জয়ী লাভ করতে পারে এবং বিজয়ী পাবে আজকে 500 টাকা। আসাদুল, কি পারবা তো নাকি? কই তোমার হাত পা চালু, কই একটু দেখাও। মন মাথা খারাপ কেন? কে ভাইম, কি অবস্থা? ভালো। তাহলে আজকে দুজন প্রতিযোগিতা আজকে আমরা দেখবো, দেখা যাক কে পারে। রেডি তো? হ্যাঁ। 3 বললেই কিন্তু খাতি হবে। রেডি? 1 2 3। এই তো, সাবাস, হাততালি করে দর্শক, সত্যি অসাধারণ। ঠিক আছে, দেখা যাক কি হয়। পারবা তো নাকি? না। এই তো প্রায় শেষ। আসাদুল, পারবা তো নাকি? কই কই হাত, তোমার হাত উপরে ওঠে না কেন? তুমি পারবা নাকি? হ্যাঁ। ঠিক আছে, দেখা যাক কেটা পারে। খালে বলো কোনো কিছু থাকবে না, সব চেটি উঠে খেয়ে ফেলতে হবে। দেখা যাক কি হয়। খালি খাবে, শেষ করে দেবে। চেটি উঠে খেয়ে ফেলতে হবে এই ফাইম, কোনো উপায় নেই। 500 টাকা পুরস্কার। এই তো আমাদের বিজয়ী পেয়ে গেছি, FM ফাহিম, আসাদুল ধরাশায়ী। এখন আর কি করার, আসাদুল আজকে পুরস্কার থেকে বঞ্চিত, কিছু আর করার নেই। এমডি নাইম ইসলামকে বলবো সঙ্গে সঙ্গে, কোনো দেরি হবে না, FM ফাহিমকে 500 টাকা পুরস্কার বুঝিয়ে দাও। হাততালি করে দর্শক। তুমি খুশি ফাহিম? হ্যাঁ, খুশি খুব। সুন্দর। পরবর্তীতে তোমার জন্য আরো দোয়া রইলো, তুমি যেন আরো বেশি বেশি প্র্যাকটিস করে আমাদের এখানে আসতে পারো, এজন্য তোমাকে বলা হচ্ছে। এবং বেশি বেশি খাওয়া প্র্যাকটিস করে এখানে এসে বিজয়ী হও, এই দোয়াই তোমার জন্য রইলো। আর FM ফাহিম, তোমাকে বলছি তুমি আরো, কারণ এর পরে আরো বড় বড় খাদক আমাদের এখানে আসবে, এজন্য তুমি আরো খাওয়া প্র্যাকটিস করবে। ঠিক আছে? ঠিক আছে। ওকে, অনেক ধন্যবাদ সকলকে। ধন্যবাদ জানিয়ে গ্রামের রান্না খাওয়া ইউটিউব চ্যানেল থেকে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।